শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, আষাঢ়ে এক গল্প আজি করিব বর্ণন। এক যে ছিল ব্যাঙা, তাহার লাগিল সর্দি, বেগতিকে হইয়া সে যে ডাকিল বদ্যি। বদ্যি বলে এই অসুখে পরিত্রাণ পাবে, 7.5 দিন বৃষ্টির জলে স্নান করিতে হবে। বৃষ্টি কোথা পাই বলো, খরা দিনমান। জ্যোতিষ বলে বিবাহতে আছে সমাধান। ব্যাঙা ভাবে বিবাহ তো মহাবিপদ ভাই, উপায় অন্ত না পাইয়া করিতে হইল তাই। তারপরেতে আকাশ ভাঙ্গা বৃষ্টি ঝরিল, সর্দি গেল, ব্যাঙা বেঙি নাচিতে লাগিল।